মর্নিং। কাল রাত থেকে খুব বৃষ্টি হয়েছে। আমি সকালবেলা ওরা ভাবছিলাম যে আজকে আর বেরোবো না, তারপরে দেখলাম বৃষ্টিটা কমে গেছে, তো বেরোলাম। খুব বৃষ্টি হয়েছে, মানে ওই থান্ডারস্টর্ম এইসব হয়েছে আর কি কাল রাত থেকে, কিন্তু এখনও ঠান্ডা আছে। আজকে বিগ বাস করব, বিগ বাস করে আজকে ঘুরবো। ছাতা নিয়ে নিয়েছি, সব কিছু একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা আজকে করলাম না। ব্রেকফাস্টটা অ্যাকচুয়ালি আজকে আমার প্ল্যান ছিল সকালবেলা বেরো 6টার সময়, কিন্তু উঠে দেখলাম এত বৃষ্টি আর বেরোতে পারলাম না। তো আজকে দেখি ডাউন টাউনে গিয়ে ম্যাকডি থেকে কিছু খাবো বা অন্য কোথাও কিছু খাবো। লেটস সি। আমি এখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখলাম শিকাগো একটা ইভেন্ট হচ্ছে, সেটা হচ্ছে লাইফ অ্যান্ড শিকাগো হাফ ম্যারাথন সিরিজ। এটা কাল সকালে হবে। তো এরা সবাই কাজ করছে। এটা ঠিক মিলেনিয়াম পার্কের ব্যাক সাইডে। দাদা ছোট ছোট গাছের জায়গাগুলো এখানে রাখছে, মানে এগুলো দিয়ে কিছু একটা হবে। ছোট গাছ সব দাদা নিয়ে আসছে। আর এই যে ভাই কাজ করছে, ম্যাডামও কাজ করছে। এখানে একটা ছোট গল্ফের জায়গাও আছে, ওটার নাম হচ্ছে মিনি গল্ফ। একটা ছোট্ট চোখে পড়লো বলে করলাম। কিন্তু এই মিলেনিয়াম পার্কটাকে ঘিরে সব বড় বড় বিল্ডিং গুলো আছে, দেখো লাইট গুলো কি সুন্দর না। তো এখন আমরা যাব হচ্ছে নেভি পিয়ার। মোটামুটি কি জানো তো, আমি যা দেখছি, যদি হাঁটার তোমার ক্ষমতা থাকে, হাঁটতে ভালোবাসো। আমি এর আগে যতবার ইউএসএতে এসেছি গ্রুপের সাথে, এক জায়গা থেকে আরেক জায়গার ডিস্টেন্সটা অনেকটা। এখানে আবার উল্টো, শিকাগো শহরে মানে একটু যে হাঁটতে ভালোবাসো, হেঁটে হেঁটেই তুমি অনেকটা জায়গা চলে যেতে পারবে। তো নেভি পিয়ারে যাবো, দেখি নেভি পিয়ারে। যেমন আমি ক্যানাডা নেভি পিয়ারে করেছি, তারপরে স্যান ফ্রান্সিসকো করেছি। কি দেখো, এখান থেকে রিভার ওয়াকটা পুরো ক্লিয়ার, দেখেছো? ফাইন না? সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে দেখতে। চলো, এটা হচ্ছে নেভি পিয়ারের রাস্তা, আমরা নেভি পিয়ারের দিকে। এখন আমি হাঁটতে হাঁটতে মিলেনিয়াম পার্ক থেকে, মানে শিকাগোয় যেটা বুঝলাম যে যদি হাঁটতে পারো তাহলে কিন্তু তোমার বিগ বাস বা কিছু করার দরকারই নেই। আজকে বলছিলাম না যে বিগ বাস করবো, কিছু জায়গায় তো হেঁটেই কমপ্লিট করতে পারো। তো আমি মিলেনিয়াম পার্ক থেকে হাঁটতে হাঁটতে নেভি পিয়ারের দিকে চলে এলাম। জিজ্ঞেস করে একদম কাছে, এ দেখো এটা নেভি পিয়ার, কি সুন্দর না, সব বোটগুলো দাঁড়িয়ে আছে এখানে, শুধু বোট, শুধু বোট। দেখ, এই দেখো এখান থেকে সেদিনকে দেখালাম যে বোটগুলো ছাড়ে, যেগুলো ওই রিভার ওয়াকের মাঝখান দিয়ে যায়, এখান থেকেই ছাড়ে সব। তো এখানে একটা দাঁড়িয়ে আছে, এটার নাম হচ্ছে, এ দেখো বোট রাইড। বোট রাইড, এখানে অনেক রাইড ওরা দেয়, তার মধ্যে এটা হচ্ছে শোর লাইন সাইট সিইং। তো কাছ থেকে দেখায় এখানে কি কি হয়, আর্কিটেকচার রিভার ট্যুর, আর হয় স্কাইলাইন লেক ট্যুর। তো এখান থেকে টিকিট কাটতে হয়। এখন আমি যে এই ট্যুরটা করছি না, কারণ আমি পুরো ট্যুরটাই ওরা যেটা দেখায় সেটা আমি হেঁটে হেঁটে ঘুরে এনজয় করলাম। আমরা যেটা করব, নেভি পিয়ারের ভেতরে ঢুকে দেখবো কি কি আছে। এখানে কি হয় যে উইদাউট পারমিশন কারোর ছবি তুললে মানুষ একটু
অসন্তুষ্ট হয় আর কি। তো এখন এইটা হচ্ছে ফুড জোন। দেখো ফুড জোন, নানা রকম ফুড আছে। আমার না খুব খাওয়ার ইচ্ছে আছে, একটা বার্গার খাবো। সকাল থেকেই মনে হচ্ছিল একটা বার্গার খাবো, কারণ আমার এখন খাওয়া দাওয়ার প্রচন্ড রেস্ট্রিকশন। একটা বার্গার খাইনি কিন্তু এখানে এগুলোতে এসে। তো আগে ঠিক করেছি একটা খাবো, ওই একটাই। ইউএসএতে আসবো বার্গার খাবো না, এটা তো হয় না। দেখিনি কি বার্গার পাওয়া যায়, তারপরে সেই হিসেবে দেখছি। নেভি পিয়ারে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য আমি নেভি পিয়ারে বার্গার খাওয়ার প্ল্যানটাকে স্থগিত রাখলাম এবং ঠিক করলাম যে আমি ডাউন টাউনে যাব, কারণ ডাউন টাউন আমার কাছে পরিচিত। যদিও বৃষ্টি হলে হয় কোনো অসুবিধা নেই সেইভাবে। তো ডাউন টাউনের দিকে যেতে গেলে আমার এখান থেকে নয় হেঁটে যেতে হতো, নয় বাসে যেতে হয়। তো আমি সামনে একটা বাস স্টপেজ থেকে বাস নেবো। তো ওই জন্য এখানে ক্যামেরাটা, যেহেতু বৃষ্টি হচ্ছে আমি ক্যামেরাটা বন্ধ রাখবো, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ক্যামেরাটা ভিজে গেলে সেটা একটা ক্ষতি হবে। তো বাসে উঠে আমি তোমাদের সাথে আবার আসছি। আজকে খুব বৃষ্টি হচ্ছে, দেখো রাস্তায় বাইরে দেখাচ্ছি প্রচণ্ড বৃষ্টি। সকাল থেকেই হয়েছিল যে বৃষ্টি হবে, তো আমি ছাতা নিয়ে বেরিয়েছিলাম। এবার নেভি পিয়ারের কাছে যখন আমি এলাম তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো এখান থেকে আমি করলাম কি, আমার তো এই সিটির মান্থলিটা করা ছিল, মানে ডে পাসটা করা ছিল। তো এই সিটির একটা বাসে আমি উঠে পড়লাম। সিটির বাস, তো বাসে উঠে গেছি। এবার বাসে করে যাব ডাউন টাউনের কোনো একটা জায়গায় নেমে যেতে পারি, সেখান থেকে আমি ব্লু লাইন ট্রেন ধরুন। মানে এখানে সিস্টেমটা খুবই সোজা, মানে যদি জানা থাকে তাহলে একদম সোজা। তো সিটি ট্রেন ধরে দেখি যাওয়া যায় কোথায় কোথায় দাঁড়ায় এটা। বৃষ্টির মধ্যে হাঁটারও মজা আছে, আমার তো বেশ মজা লাগছে। আমি খুঁজছিলাম যে এখানে কোনো যদি ম্যাকডোনাল্ড থাকতো খুব ভালো হতো। এটা হচ্ছে শিকাগোর মুভি হল। বৃষ্টির মধ্যে হাঁটার মজা আলাদা। কি জানো, যে আমার তো এই ভ্লগিং করার ইচ্ছেটা হলো রিসেন্টলি। এর আগে বহু দেশে গেছি, বহুবার ঘুরেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে। যদি ব্লগ হতো করতাম, অনেক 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 ভিডিওই ক্রিয়েট করতে পারতাম, বাট হয়নি। তো ইনিশিয়াল স্টেজ, তোমাদের সাহায্য চাই। তোমরা সাহায্য না করলে হয়তো ব্লগটা করার সেই ইচ্ছেটা তৈরি হবে না। তোমরা সাহায্য করলেই তবে এগিয়ে, বা সাহায্য মানে সাপোর্ট উইথ দ্য পজিটিভ কমেন্টস, বা কেউ যদি কোনো গাইড করতে যাও কোনো রকমভাবে সেটাও করতে পারো। আমি খুঁজছি এখন একটা ম্যাকডোনাল্ড। ম্যাকডোনাল্ড কোথায় আছে? একটা ম্যাকডোনাল্ডে একটু খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, মানে সকাল থেকে ইচ্ছে হচ্ছে যে ম্যাকডোনাল্ডে খাবো, ম্যাকডোনাল্ডে খাবো। আমি যখন এই ট্রাভেলগুলো করি, মানে ব্লগ করার আগেও আমি সবসময় ব্যাকপ্যাকে খাবার নিয়ে ঘুরি, কারণ কোথায় খাবার পাবো না পাবো এটা মনে হচ্ছে কোনো একটা মুভি হল। সো হোয়াটস দ্য নেম অফ দ্য থিয়েটার? Neither. Neither? Okay. Some people say neither. Some people say neither. Okay, okay, okay. সো এখানে কোনো একটা শো চলছে, তো যদিও আমি দেখতে চাই না মুভিটা, বাট এটাই দেখা যাচ্ছে যে এখানে মুভি হল আর আমাদের ওখানে মুভি হল এর মধ্যে ডিফারেন্সটা কি। এই ভদ্রমহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে সবাইকে, যারা মাস্ক পরোনি তারা মাস্ক পরে ভেতরে ঢোকো, মাস্ক নিয়ে আসোনি যারা তারা মাস্ক নিয়ে ভেতরে ঢোকো। আর এটা একটা শপিং মল বলবো, ব্লক 37। খুব জোরে বৃষ্টি পড়ছে, খুব জোরে। বলছিলাম না আজকে ম্যাকডোনাল্ড খেতে খুব ইচ্ছে করছে, আজকে নিলাম ম্যাকডোনাল্ডে। এই আমি ম্যাকডোনাল্ডের কাউন্টারেই আছি। আর এখানে দেখুন, এখানে হচ্ছে একটা কম্পিউটারে অর্ডার করে দিচ্ছে। আজকে পুরো বিষ খাচ্ছি, বাট খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো মাঝে মাঝে বিষ
এই যে, এটা তো একদম 100% পিস। তার সাথে মানে পারছিলাম না সেটাই, ইউএসএ তে আসবো, ম্যাক চিকেন খাবো না, এটা হয়? এর আগে একটা ম্যাকডোনাল্ডে ঢুকেছিলাম, কিন্তু ওটাই কি এত একটা স্মেল লাগছিল, বেরিয়ে চলে এলাম। ভিজতে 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 আমি জীবনে এই হাওয়া দেখিনি। বলে শিকাগো ইজ দ্য উইন্ডি সিটি, আমি শুনে খুব অবাক লেগেছিল, কি হাওয়া হবে? আমি তো কলকাতায় আমফান পাম্পান দেখেছি, আমফান আমফানের বাবা এখানে। এখানে লোকেরা এরকম যায়, একটা আমার একটা নিল কত, $6, $6 মানে হচ্ছে 450। এখানে লোক এটাই খায়, অফিস থেকে বেরিয়ে খেলেও বা নিয়ে চলে গেল। ঠান্ডা, ভিজে গেছি, ছাতাটা ছাতা সামলাতে পারছি না, এত হাওয়া, যাতা অবস্থা। এবার বাড়ি স্ট্রেট। চলো আস্তে আস্তে খাই, বন্ধ করি, ব্যাটারি চার্জও কম আছে।